আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে সকল দর্শক এই মুহূর্তে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন, তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজও কিন্তু আমরা চলে আসছি সেই বগুড়া জেলার গাবতলী থানা, নেপালতলী ইউনিয়ন, আখন্দপাড়া গ্রামে। তো এখানের ম্যাক্সিমাম খামারিরাই হলো নারী। পুরুষরা বিভিন্ন কাজের জন্য বাড়ির বাইরে ছুটে পড়েন, আর নারীরা গরুর খামার সামলান। তো আমরা এই খামারটিতে প্রতিবেদন করার আগে জেনেছি যে খামারি আসলে লসে আছেন। তো লসে কেন আছেন সেটি আমরা জানার চেষ্টা করব। তারা যতটুকু বরাবরই আমরা সফলতার গল্পগুলো বেশি তুলে ধরার চেষ্টা করি, তো আজকে একটু ব্যর্থতার গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে খুবই উন্নত জাতের বেশ কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি, এবং বিশাল আকারের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা, বেশ উন্নত জাতের গাভী। তো গাভীটা দেখে মনে হচ্ছে যে এটা দুধ মিনিমাম 20 থেকে 25 কেজি হওয়ার দরকার। তো আমরা জানবো আসলে সেই খামারির কাছ থেকে যে লসে কেন আছেন, এবং তারপরেও এই খামারটি কেন ধরে রেখেছেন আমরা জানবো তার কাছে কথা বলে। তো চলুন আমরা কথা বলি সেই নারী উদ্যোক্তার সাথে, কথা বলে জানার চেষ্টা করি। দিদি একটু এখানটায় আসেন। দিদি কেমন আছেন? কি নাম আপনার? আচ্ছা, গরু লালন পালন কতদিন করেন আপনি? গরু আমার বিয়ে হয়েছে তো 8 বছর হলো, সেই পর্যন্তই তো পালি। আচ্ছা, একটু সামনে আসেন। 8 বছর হলো, মানে তার আগে থেকে কি আপনার শ্বশুর শাড়ি পালতো? হ্যাঁ। আচ্ছা, আমরা যতটুকু জানলাম যে এখন ইদানিং গরুতে খুব লসে আছেন। লস হওয়ার কারণগুলো কি হতে পারে? এই রোগ বেশি, গরুর রোগ বেশি হচ্ছে। হ্যাঁ। কি কি রোগ হচ্ছে? এই উলান ফুলে যায়, তারপরে ঠ্যাং ফুলে গেছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে ওই গরুটার একটা বাত নষ্ট। আচ্ছা, এই যে এটা ঠ্যাং ফুলে গেছে কি কারণে জানেন কি? ওই যে এই অত্যাচার করে ওই যে ওই জায়গায় ফোটে দেওয়া হয়েছে বাড়ি লেগে। আচ্ছা, এখানে বাড়ি লেগে ঠ্যাংটা ফুলে গেছে। আসলে ও একটু আনইজি ফিল করতেছে গরুটা। আপনি একটু সামনে আসেন, আর একটু সামনে আসেন। আচ্ছা, তারপরে ওইটার একটা বাট ফুলে গেছে, একটা নষ্ট, একদম না। নষ্ট হয়ে গেছে। হ্যাঁ। আচ্ছা, ওটা কাছে যাওয়া যাবে না দর্শক, একটু দুষ্ট টাইপের গরু, আর গরুটা মানুষ দেখলে একটু মানে হয়, যার কারণে কাছে যেতে পারতেছি না। কিন্তু গরুটা বিশাল আকারের। তো এই যে বাট যে নষ্ট হলো, এটা কারণটা কি দিদি? ওই মাঝেতে জীবাণু তৈরি হয় সেজন্য। আচ্ছা, মাঝেতে জীবাণু তৈরি হয়। হ্যাঁ। তার মানে কি আপনি গাভীটা দোয়ানোর পর গরুটা কি মাঝেতে শুয়ে পড়ছিল? হ্যাঁ, শুই তো। ওই ডাক্তারেরা বলে আধা ঘন্টা শোয়ানো হবে না, তাও চেষ্টা করছি, তাও হয়। তাও হয়। এইরকম কতদিন হলো হচ্ছে? তাও হয়। তাও হয়। হ্যাঁ। কতদিন হলো হচ্ছে এই ধরনের অসুখটা? এই অসুখটাই 3-4 মাস হচ্ছে হয়। 3-4 মাস হচ্ছে, বেশি হচ্ছে। আচ্ছা, ওই গরুটা দুধ দেয় কত কেজি প্রতিদিন, সে যেটার বাট নষ্ট হয়েছে? ওই গরুটার 15 লিটার দুধ হয়। মানে দিনে 15 লিটার, 2 বেলায়। হ্যাঁ। কিন্তু গরু হিসেবে তো আরো বেশি হওয়ার কথা ছিল। না, আর এদের 15 লিটার হয়। আরেকটা যেটা বিক্রি দিছি সেটা দিনে 20 লিটার পার হয়ে গেছিল দুধ। 20 লিটার পার হয়ে গেছিল। বিক্রি করলেন কেন? ওই 4টা বাটি নষ্ট হয়ে গেছিল। 4টা বাটি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ। তার মানে এটা কি কসাইয়ের কাছে বিক্রি করছেন? একেবারে যে গ্রামেরই পাইকার আছে তারা গেছে। আচ্ছা, পাইকারিদের কাছে। তার মানে এটা হয়তো বা কসাইদের কাছেই বিক্রি করছে। কারণ বাট যদি নষ্ট হয়ে যায়, ওটা কি চিকিৎসা করে সারানো সম্ভব? না, বড় বড় সার্জন এসে দেখে গেছে, তারাও পারে না। মানে ওইটা আর সম্ভব না। না। আচ্ছা, তাহলে এই যে কতদিন হলো লসে আছেন? লসে তো 3-4 বছর হলোই লস হচ্ছে। 3-4 বছর হলো লসে? হ্যাঁ। আচ্ছা, তার মানে কি কপালে শুট করতেছে না আপনাদের? তাই হয়তো। তাই হয়তো। তার মানে ওদের কি যত্ন কম করেন না কম ভালোবাসেন, কোনটা? না, ভালোবাসা তো আছে, ভালোবাসা আছে দেখে তো এখনো গরু চেষ্টা করতেছি, এখনো ধৈর্য সহকারে চেষ্টা করতেছেন। হ্যাঁ। যে ভবিষ্যৎ লাভ আসবে। হুম। আচ্ছা, হাল ছাড়া যাবে না, সোজা কথা। না। আচ্ছা, তো এই যে ধরেন আপনি এখন হয়তো লসে আছেন, কিন্তু কোনো না কোনো সময় তো লাভ হয়েছে নাকি? হ্যাঁ, হ্যাঁ। তো সেই সময় লাভের আয়, এই গরুর আয় দেখে কিছু করা সম্ভব হয়েছে না তখনও লসেই ছিল? না, তখন গরুর দাম কম ছিল। ওই হয়তো 1.5 লাখ 1 লাখ করে বিক্রি হয়েছে। এখন তো দাম বেড়ে গেছে। এখন এরকম গরু 4 লাখ 3 লাখ করে বিক্রি হচ্ছে। আচ্ছা, যে যাতে অসুখটা যাতে আর না হয়, সেক্ষেত্রে আর কি কি ব্যবস্থা নিচ্ছেন আসলে? অসুখে নিম পাতার জল জাল করে, গরম জল মাঝেতে দিচ্ছি, তারপরে আরো যে ভায়োডিন আছে তাকগুলো দিই। কি বলেন? ভায়োডিন? ভায়োডিন। আচ্ছা, এটা কি মানে জীবাণুনাশক? হ্যাঁ। আর নিম পাতা দিয়ে কি জীবাণুনাশকের উপকার হয়? নিম পাতা দিয়ে বলছে গরম জল মেজে ঢেলে দিতে। মেজে ঢেলে দিতে? হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা
মানে নিম পাতা দিয়ে করার পর আর হয়নি? না তাহলে তো এইটাই ভালো অন্য চিকিৎসার চেয়ে। তা আগে তো কেউ বলেনি, এই যে তারপরে কার্পেট গুলো দেওয়া হয়েছে। আচ্ছা, কার্পেট আগে ছিল না? না না আগে ছিল, ওই যে ওর হাঁটুর জন্য এক দেওয়া হয়েছে, আর এই গায়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আর দর্শক আমরা গরুগুলো দেখানোর ইচ্ছা থাকলেও আসলে এভাবে দেখাতে পারতেছি না, কারণটা হলো আমরা তারপরে দেখাচ্ছি। তো এদিকে একটু সাবধানভাবে আসতে হবে, যে খুবই সুন্দর সুন্দর কয়েকটা গাভী আমরা দেখতে পাচ্ছি, খুবই উন্নত জাতের, কিন্তু আনফর্চুনেটলি ভাগ্য খারাপ যে বিভিন্ন রোগে গরুগুলো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে খামারি বর্তমান লসে আছে। তারপরেও কিন্তু ধরে রেখেছেন যে ভবিষ্যৎ লাভের আশা। আর আপনার এর আগেও বলেছি যে এই গ্রামের ম্যাক্সিমাম নারীরাই যে গরুর খামারের সাথে জড়িত, গরু লালন পালনের সাথে জড়িত। দিদি আসেন একটু, আরেকটু আসেন। এই যে সংসার সামলানোর পাশাপাশি এই গরুগুলোর যত্ন কিভাবে সময় দেন, কিভাবে করেন আসলে? একটু এই জায়গাটা আসেন, একটু সামনে আসেন। হ্যাঁ, মানে এটা করতে গিয়ে কি সংসারে কখনো সমস্যা হয় না? না না সমস্যা হয় না, এটা এখন উদ্দেশ্য না গরু পালা, বাড়িতে আর কি কাজ? আচ্ছা, রান্না বান্না আর গরু। রান্না বান্না আর গরু। হ্যাঁ, কিন্তু গরুর তো লস হচ্ছে এখন, তারপরেও গরুতে এত সময়। এখন লস হচ্ছে, ভবিষ্যতে হয়তো লাভ হবে, সেই আশাই তো করা। ভবিষ্যতে লাভ হবে। তো এগুলো কেমন যত্ন করেন, যে সকাল থেকে কি কি করতে হয় ওদের পেছনে? সকালে এগুলো পরিষ্কার করতে হয়, এই যে নাদা ফালান লাগে, তারপরে সুতা দেই, গাই দোয়ানের টাইম হয়, টাইম ধরে গাই দোয়ান লাগে, আচ্ছা তারপরে এই যে পোয়াল দেই, ঘাস আনি ঘাস দেই। আচ্ছা, এটা আপনারাই করেন, নারীরাই? হ্যাঁ সব। সব নারীরাই করেন? হ্যাঁ, এ তো পুরুষদের কাজ, যে ঘাস তারা তো আনা। সময় পায় না, টাইম ধরে স্কুলে চলে যাওয়া লাগে। ঘাস হয় যে মাঝে মাঝে কিষান দেও নিয়ে আসা হয় দূরের বিয়ের। তারপর নিজেরাও নিয়ে আসেন? হ্যাঁ। আচ্ছা, তার মানে এই গ্রামের নারীদের দেখে কিন্তু অনেকটা মনে হয় যে পুরুষদের চেয়ে নারীরাও কোনো পিছিয়ে নেই, না। নারীরাও আগিয়ে আছে। হ্যাঁ। আচ্ছা, তা এরকম চাইলে কি সব নারীরাই পারবে এরকম আপনাদের হ্যাঁ মতো শ্রম অবশ্যই দিতে? পারবে, পারবে না কেন? চেষ্টা করলে অবশ্যই পারবে। আর চেষ্টা- এটা তো তেমন খাটনির কাজ না। খাটনির কাজ না? না। মানে সংসারে খাটনির চেয়েও কি কম খাটনি? তারপরে এর মধ্যে একটা আনন্দ আছে। আনন্দ গরুগুলো দেয়। যখন আপনার মন মতো সুন্দরভাবে গড়ে উঠবে, তখন নিজের একটা ভালো লাগে। আচ্ছা, মানে আনন্দ ভাগাভাগি করা যায়, সব কিছু করা যায়। হ্যাঁ, তারপরে এই গরুর কাজ করেও অনেক সময় বাঁচে। সারাদিন তো এই গরু নিয়ে কাজ করতে হয় না, টাইম ধরে ধরে কাজ করলেই হয়। তারপরে গরুগুলো টাইম ধরে ধরে গা ধোয়ার লাগে। আচ্ছা, দিনে কয়বার গোসল করেন? একবার। গরমেও একবার, গরমেও একবার, সারাদিন ফ্যান চলে গরমে। আচ্ছা, শীতেও একবার করাতেই হবে। হ্যাঁ, যখন বেশি শীত পড়ে তখন ধোয় না। খাবার দাবারের মধ্যে কি কি করেন, যে ওদের প্রোটিনযুক্ত খাবার বা ভিটামিনযুক্ত খাবার কি কি দেয়? এটা তো তেমন কিছু দেওয়া পারে না, ভুসি, গুঁড়ো, ভুট্টার গুঁড়ো, বুটের ছাল আর খোল। আচ্ছা, গ্রামের মানুষ তো বেশিরভাগ দেখি যে ভাতের জাউ বা ইটি খাওয়ায়, এগুলো খাওয়ান নাকি কখনো? না, এগুলো না খাওয়ানোটাই বেটার। এখন সেটা তো জানি না, খাওয়াই না। আচ্ছা, তো এই যখন একটা গাভী, যে ধরেন নারীরা যখন মা হয়, তাদেরকে মা হওয়ার আগে অধিক যত্ন নিতে হয়, সেরকম কি গাভীরও এরকম যত্ন নিতে হয়? গাভী যদি একবেলা সুতা বাড়িয়ে দেয় তাহলে দেয় কেউ, আমরা তো দেই না। আচ্ছা, মানে ওই সময়টা কি আরো খাবার দাবার বাইরে দিতে হয় ওদের? হ্যাঁ, পল বেশি দিতে হয়, ঘাস বেশি দিতে হয়, সুরটাও বেশি দেওয়া পড়ে। পর মানে খ্যারটা যেটা, এটা কেন বেশি দিতে হয়? পেট ভরে না তো, অল্প খাবার পেট ভরে না, তাই খায় বেশি। আচ্ছা, খাবার দাবারে কখনো ওদের প্রয়োজন হয় না? না, প্রয়োজন তো তেমন হয়নি। তেমন হয় না? না। এখন বলেন তো যে এদেরকে আসলে কি এরা তো বোঝে না, তা ওদের সেই লালন পালনটা বা ওদের খাবারের যে ক্ষুধা লাগে যে বলে, সেটা কিভাবে বোঝে? টাইম ধরে ধরে আর কি, সকালবেলা সুটটা দেই, তারপরে ঘাস দেই। টাইম ছাড়া কি ক্ষুধা লাগতে পারে না? হ্যাঁ, টাইম যদি একটু না দেরি হয়, গরুরা হামলা হিমড়ি শুরু করে দেয়। আচ্ছা, তখন ডাকে, হ্যাঁ, যে কর্তাকে ডাকে তাড়াতাড়ি খেতে দাও হয়তো। হামলানটা কি শুধু হামলান বলে, এখানে কি মা বাবা কোনো উল্লেখ আছে কি নাকি এই শব্দের মধ্যে বোঝা যায় কি? না, বোঝা যায় না তো। বোঝা যায় না? আচ্ছা, তো এই যে ভাইয়া তো বাহিরে, তাই না? তো আপনি এগুলো নিয়েই পড়ে রয়েছেন। আমি বললাম যে ভাইয়ার চেয়ে কি এদেরকে বেশি আদর করেন? এদের তো বেশি আদর আছেই, তাই না? যত্ন যত্ন যার উপরে বেশি, তার উপরে আদরও বেশি। কেন এত যত্ন বেশি এদের প্রতি? যত্ন বেশি আছে, ছোট থেকে এদের বড় করি, বিক্রি করতে মন চায় না, যখন বিক্রি হয় বিক্রি করতে ইচ্ছে করে না। যখন একটা গরু আপনার সামনে দিয়ে নিয়ে যায় কোনো ক্রেতা,
তখন আসলে সময়টা কেমন লাগে? খুব খারাপ লাগে যখন নিজেও বিক্রি করি, এই যে একটা গরু অসুখ হলে যখন বিক্রি দিলাম তখন খুব খারাপ লাগলো, কয়েকদিন ভালো লাগলো না। এমন কি হয়েছে যে ওই গরুটার জন্য খুব মায়া লেগে গেছে, চোখ দিয়ে পানি এসেছে? হ্যাঁ, চোখ দিয়ে পানি ছাড়া তো একটা গরু বিক্রি করিনি। আচ্ছা, তারপরেও বিক্রি করতে হয় না? হ্যাঁ, কারণ তারপরে গোলের মধ্যে আসলেও ফাঁকা ফাঁকা লাগে। আচ্ছা, তখন কি খুব বিষণ্ণ মনে হয় নিজেকে? হ্যাঁ, হয়তো। তাহলে তো এগুলো বলা যাচ্ছে যে অনেকটা প্রেম, ভালোবাসা, আদর যত্ন সবই ওদের প্রতি। হ্যাঁ। ভাইয়ের প্রতি নাই কিছু? সবার প্রতি আছে। সবার প্রতি আছে। হুম। এখন আপনি একজন নারী হয়ে আপনার অভিজ্ঞতায় অন্য নারীদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন, আপনি কি বলতে চান বলুন? সবাই চেষ্টা করেন, এই গরু পেলে অনেকে অনেক লাভবান হচ্ছে, আমাদের গ্রামে প্রচুর আছে এরকম, সবাই অনেক বড় বড় খামার আছে, সবাই লাভবান হচ্ছে, তো আমরাও সেই চেষ্টাই করেছি। আচ্ছা, আমরা জানি যে নারীরা যারা শিক্ষিত নারী তাদের হিসাবটা আলাদা, যারা মানে পড়াশোনা করতে পারে নাই আসলে, এরকম কিছু নারীও আছে যে বাসা বাড়িতে কাজ করতেছে বা বিদেশে যাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন যে সেই সব জায়গায় না যে হ্যাঁ, গ্রামে এগুলো আস্তে আস্তে শুরু করলে তো আস্তে আস্তে লাভবান হবে, কারণ গরুর তো দাম কম নাই, খরচ কম। যদি যে মাঠ থেকে ঘাস টাস তুলে নিয়ে এসে খাওয়ায় তাহলে সুরতা টুরতা অনেক কম দেওয়া লাগে। আচ্ছা, তার মানে অল্প খরচেও হচ্ছে যে গরু, এইরকম গরু তৈরি করা যায়, অল্প খরচে সম্ভব। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে একটা গরুর উপরে বা একটা দুটো গরুর উপরে কি একটা সংসারে ডিপেন্ড করা যায়? হ্যাঁ যায়, এরকম তো এরকম এর মধ্যে আছে, অনেক আছে। আছে। হ্যাঁ, গরুর উপরে মানে সংসার। জমি জমা নেই কিন্তু গরুর উপরেই তারা হচ্ছে সংসার চালাচ্ছে, গরুর দুধ বিক্রি করে তারা সংসার চালায়। আচ্ছা, তো নেক্সট টাইম ইনশাল্লাহ লাভ করবেন নাকি? হ্যাঁ, যাতে আশা তো আছে। আশা আছে। হ্যাঁ, তো ঠিক আছে দিদি, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন আচ্ছা। সুন্দর সুন্দর কিছু কথা বলার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। জি, প্রিয় দর্শক, আমরা একজন অনেকটা বলবো যে ব্যর্থতাও না, সফলতাও না, এমন একজন খামারির বাস্তব কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। উনি যে কথাগুলো বললো, যে সরু সরু টিপসগুলো দিল, অবশ্যই সেগুলো নতুন খামারিরা মাথায় রাখবেন, তাহলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আর অনেকটা হলো ভাগ্যের উপর ডিপেন্ড করে, চেষ্টা করলে অবশ্যই সুফল হয়ে আসবে। তো এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা, সামনে নতুন নতুন প্রতিবেদন দেখার জন্য বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পেতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।